हरे कृष्ण बंधुरा वेलकम बैक टू माय चैनल। आशा करी तुम्हारा सकले भालो आछो सुस्थ आछो और आमराओ भालो आछि। आर एकटा नतून भिडियोते तुम्हारा सकल के स्वागत जानिए आजकेर ब्लगटा शुरू करछि। तो एखन बाजे दुटो, तो सकाल थेके आजके आर भिडियो करिनि, ताई जन्य आर तेमन आजके रान्ना बान्ना करिनि। भगवानेर जन्य सिम्पल रान्ना करेछि ताई तेमन किछु देखानोर छिल ना बोले ताई सकाल थेके आर भिडियो करिनि। आर कि रान्ना करेछि तोमादेर एकबार देखिये दिई चलो। तो ये देखो मुगे डाल, भेजिटेबल दिए मुगे डाल कर, ये एखे कर पोस्त, कूमड़ो डाँटा कल के रात केटे रेखे से कूमड़ो डाँटा आलू और सर्ष गुड़े पटल दिए पोस्त कर, खूब सुंदर हो तरकारी। और ये आज पटल भाजा और झिंगे आलू भाते। तो आज के सीम्पल रान्ना कर भगवानर जो, तो सकाल ब्रेकफास्ट करा एन आर जयता लाच कर। आज के जयता स्कूल छुट्टी दिए गोगो स्कूल जागोर स्कूल छो आज छुट्टी दिए जाए। आज के वे जन्माष्टमी छुट्टी दिए, आज के तो जन्माष्टमी ना हमारे इस्कने कैलेंडारे आज के जन्माष्टमी पालन करा जा, कल के जन्माष्टमी पालन करब, क्यों वे कैलेंडारे छुट्टी आज के दिए। तो सकाल देखे और छुट्टी आज क्योंकि कल के जब जन्माष्टमी हमें कल के आज स्कूल जो है, तो गोगोर मन कल के छुट्टी देवे। तो गोगो गए जयदा आज घरे आर मामी आज के चूले दूजने मिले शैम्पू कर, भलोक शैम्पू कर दिल जेदी छुट्टी आथा तेल दिए परशु दिन, तो से कारण आज के शैम्पू कर दिए। जन्माष्टमी कल के पालन करब, और आज के जन्माष्टमी जो हमें ना कले नाड़ू को रखब, क्या अत किचू करा कल के सम्भव है ना, तो से कारण आज के नाड़ूटा को रखब। तर नारकोल दे रखो धुए रेखे, एकटाई नारकोल आटा तो अनेक दिन आगे दोटो नारकोल एने एक नारकोल व्यवहार कर रान्ना कर फेले, और ये एकटाई छो एक्टर भांगब भेगे नाड़ू करब। और आँखर गुड़ आो आँखर गुड़ दिए नारकोल नाड़ू करी। तो शाशुड़ी का शिखे हमारे माँ क्यों चीनी दिए नाड़ू नाड़ू करत, चीनी दिए करतो गुड़ दिए करते पारतो ना, किन्तु आमार शाशुड़ीर काछ थेके गुड़ेरटा शिखेछि आर मायेर काछ थेके चीनीरटा शिखेछि। तो आज के गुड़ेरटाई करब, और गुड़ेर नाड़ूटाई सबाई भालोबासे आमार बाच्चारा घरे हाजबेंड आर आमारो भालो लागे गुड़ेरटा। तो छोटोबेला जखन जन्माष्टमीते बाड़ीते जखन गुड़ेर नाड़ू दिए जेत, तो आमार सेटा खेते भालो लागतो। माके बोलतम मा तुमि बानाते पारो ना, मा पारतो ना, मा चीनी दिए पारतो भालो, आर चीनी दिए खूब शक्त शक्त हय, কিন্তু বেশি দিন রাখা যাবে না, চিনিটা 15 দিনের মধ্যেই গন্ধ হয়ে যায়, কিন্তু গুড়ের নাড়ুটা অনেক দিন থাকে। তো শাশুড়ি যখন করতো সেই আমিও তারপর শিখেছি, তো ওটা অনেক দিন এক মাস ধরে খাওয়া যাবে। তো আজকে গুড়েরটাই করব, আর সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি চলো। হরে কৃষ্ণ, নাড়ুটা আমি ফাটালাম, ফাটিয়ে আর জলটা বার করে নিয়েছি। ভালো হলেই ভালো হয়, তো ভালো আছে দেখে মনে হচ্ছে, খুব সুন্দর আছে, ভয় লাগে না, আর ফাটাতে গেলেই ভয় লাগে যদি ভেতরে খারাপ হয়। তো এটা কুড়ে নেবো আমি, কুড়ুনি ফুড়ুনি সব ধুয়ে রেখে দিয়েছি, এখন কুড়ে নেবো তারপরে করব। আর আমাদের ইস্কনে না ক্যালেন্ডারে আছে যে আজকে না করে কালকে করলে তো কালকের দিনটা খুব ভালো, তো পুরো ফল পাওয়া যায় জন্মাষ্টমীর, তো সেই জন্য কালকেই করব। অনেকে আজকে করেছে হয়তো, আমি ঠিক জানি না, কিন্তু আমাদের যখন কালকে আছে তো কালকে করে আমাদের। তো আমাদের একাদশীগুলোও না, একাদশী পুরোপুরি দিনটাতে হয় না, ইস্কনে যেদিনকে দাদু দ্বাদশী মনে হয় সেই দিনকে একাদশীটা হয়, আর সেটা খুব শুভ ভালো, তাই জন্য যে নিয়মটা ক্যালেন্ডারে থাকে একাদশী বৈষ্ণব পঞ্জিকায়, তো সেইটা দিনটা দেখেই আমরা একাদশী করি। তো পুরো ফল পাওয়ার জন্য ওই দিনটাই করি। বৈষ্ণব আমাদের একটা বৈষ্ণব ক্যালেন্ডার আছে মন্দির থেকেই দেয়, তো সেই ক্যালেন্ডারে সমস্ত দিনক্ষণ লেখা থাকে, জন্মাষ্টমীটা কালকে, তো কালকেই আমরা পালন করব, আজকে নয়। তো টুকিটাকি নাড়ুগুলো পরে রাখলে বেশ সুবিধা হয়, তো দেখি কতখানি কি করতে পারি। ইচ্ছা ছিল তো তিলের নাড়ুও করতাম, তিলের নাড়ু তিল যদি কিনে নিয়ে আসে জয়িতার বাবা, তো তবে তিলের নাড়ু করব।
তিলের নাড়ু, চিড়ের নাড়ু, তারপরে গুড় বাদাম এগুলো করি। তো ঠিক আছে, নারকলটা পুড়ে নিই, তারপর এটাই সমস্যা, তাও একটা বাঁচোয়া। কুড়ানো হয়ে গেছে, কড়া বসিয়ে দিয়েছি, এবার গুড় দেব। প্রথমে আমি গুড়টা দিয়ে দিচ্ছি, এটা একটু গলে গেলে তারপর নারকলটা দেব। গলায় গোড়া একটু গলে গেলে পরিমাণটা বেশিও দেওয়া যায়, কমও দেওয়া যায়। আমি যেমন নর্মাল দিচ্ছি, খুব বেশিও দেবো না, একদম কমও দেবো না, তাহলে ঠিক হবে। বেশি দিলে একটু চিড়ালো ভাবটা ভালো হয়, সেটা আবার বেশি টেস্ট হয়, যে যদি গুড় বেশি ভাব থাকে নাড়ুর মধ্যে। একটু গলিয়ে নিচ্ছি, আবার একটু কালো কালো সাইজ যদি করা যায় তো তার জন্য গুড়টাকে একটু পোড়াতে হবে, তাহলে নারকলটাও কালো কালো হবে। এই যে গলে গেছে, এটাকে যদি একটু পোড়াই তাহলে এটা কালো ভাবটা বেশি ভালো হবে, ডার্ক হবে। কিন্তু আমি এখনই দিয়ে দিচ্ছি, তো এই দেখো হয়ে গেছে গুড়ের সাথে মাখানো নাড়ুর পর্যায়ে এসে গেছে। এই যে একটা এলাচ গরম করতে দিয়েছি, এটাকে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেবো। এলাচ না দিলেও ভালো হয়, কেননা গুড়ের গন্ধটাই ভালো লাগে, তবুও এলাচে দিচ্ছি আরও ভালো লাগার জন্য। হয়ে গেছে, এই দেখো গুঁড়ো করে দিয়েছি, এটাকে মাখিয়ে নেবো। আর ঠান্ডা হলে তবেই নাড়ু করতে পারবো, এখন করতে পারবো না। আর নারকলটা না খুব নারকল তেলে ভর্তি আছে, মানে ঝুনো খুব, তো যখন নাড়ু করবো না হাতে তেল ভরে যাবে, খুব ঝুনো চকচক করছে মানে নারকল তেলে। এখন অফ করে রাখি, ঠান্ডা হলে তারপর করব। তো নারকলটা থালাতে ঢেলে আর ঠান্ডা করতে দিয়েছিলাম, তার মধ্যে আমি আর জয়িতা মিলে লাঞ্চ করে নিয়েছি। তো জয়িতা এখনও করছে, আমি হাত পা ভালো করে সাবান দিয়ে ধুয়ে আর এখন চলে এসেছি নাড়ু করতে। আর ঠান্ডা হয়ে গেছে আর এত সুন্দর পাকানো হয়েছে নারকলটা, যে একটুখানি গোল গোল করতে করতে না মানে সুন্দরভাবে গোল হয়ে যাচ্ছে, পাকাতে না। তো দেখো হাতের মধ্যে নিচ্ছি আর গোল হয়ে যাচ্ছে, আর এত মানে নারকল তেল বেরোচ্ছে, এত সুন্দর নারকলটা। আর যদি কম ঝুনো নারকল হয় সেটাও ভালো লাগে, কিন্তু সেটা একটু বেশি সময় লাগে পাকাতে, আর এটা তাড়াতাড়ি মধ্যে হয়ে যাচ্ছে। তো জয়িতারও খাওয়া হয়ে গেছে, এখন চলে এসেছে, ও বলছে মা আমিও করব। জয়িতার বাবা এসে গেছে, জয়িতাকে বলেছে যে যা মায়ের হাত হাতে কর, বাচ্চারা এগুলো করতে ভালো লাগে, ভালোবাসে। কিন্তু আমি বললাম যে হাত দিবি, তার আগে সাবান দিয়ে হাত ধোয়, আমি বলছি তো তখন বলছে যে না আমি ধুয়ে এসেছি, আমি যা আবার আর একবার ধুয়ে আয় সাবান দিয়ে, কেননা ঠাকুরের হচ্ছে। তো আবার ও গেলো সাবান দিয়ে হাত ধুতে, তারপর করবে। আর এত নারকল তেল বেরোচ্ছে হাত দিয়ে গড়াচ্ছে আমার। তো আবার হাত ধুয়ে এসেছে, ও এসে আবার শুরু করেছে, কিন্তু ও করতে পারছে না, কেন এত অয়েল বেরিয়েছে, তো হাত দিয়ে হরকাচ্ছে, নাড়ু গোল গোল হচ্ছে না। তো আমি বললাম ঠিক আছে তোকে করতে হবে না, আমি করে নিয়েছি, একটা নারকলের নাড়ু কত সময় লাগবে। তো তাড়াতাড়ি হয়ে গেছে,
আর জয়িতার বাবাও এসে প্রসাদ পেতে বসেছে। হাই বন্ধুরা, তো এই যে নাড়ুগুলোকে একটা কৌটোর মধ্যে রেখে দিয়েছি। আমার মাখাটা তো নরম শক্ত মতো হয়েছে, আর যদি নাড়ু নরম হয় তো শক্ত করার জন্য একটা কৌটোর মধ্যে এক কাপ মুড়ি রেখে তার মধ্যে নাড়ুগুলো নিয়ে নিলে রাখলে তো মুড়ি নমনীয়তাটা শোষণ করে নেবে আর নাড়ুগুলো শক্ত হয়ে যাবে। তো যখন আমার নাড়ু নরম হয় তো তখন আমি বেরঙ করি। তো আজকে শক্ত হয়েছে, আজকে আর করতে লাগবে না। আর যেহেতু এটা ভগবানকে দেব, মুড়ি প্রসাদ করা আছে তো তার জন্য রাখা যাবে না। তো আমি এখন ভগবানকে সেবা দিয়ে দিচ্ছি। তো নাড়ুগুলো খুব শক্ত হয়েছে বলে ভালো হয়েছে মাখাটা, তাই জন্য। আর দেখো এখনও অয়েল লেগে যাচ্ছে, নারকলটা খুব ঝুনো ছিল তো ওই নারকল তেল ভর্তি। খুব সুন্দর শক্ত শক্ত হয়েছে আর এটা অনেক দিন থাকবে। তো এখন ভগবানকে সেবা দেব। তো আজকে খুব গরম পড়ছে, ভাবছি রাতে আর রুটি করবো না, চিড়ে আছে কলা দুধ দিয়ে ওই রাতের ডিনার হবে। আর এত গরম পড়ছে রুটি করা যাবে না, রুটি খেতেও ইচ্ছা করে না, একটু ঠান্ডা ঠান্ডা খেলে ভালো লাগে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে পরে একটা নতুন ভিডিওতে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করো। ততক্ষণের জন্য তোমরা রাধা মাধবের কৃপায় সকলে ভালো থাকো, সুস্থ থাকো। হরে কৃষ্ণ।